হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্নাঘর, তেল চিটচিটে ভাব বা আদার্স বিভিন্ন ধরনের প্রবলেম আমরা প্রায়ই শুনতে পাই। তো আজকে যেটা বিষয়টা নিয়ে আলোচনা করবো, যে রান্নাঘরটা কিভাবে আপনি জীবাণুমুক্ত রাখবেন। আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে সুস্থ থাকার অন্যতম উপায়। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অন্যতম একটা অঙ্গ। তবে ঘরে জীবাণু সংক্রমণের আশঙ্কা সবচেয়ে বেশি থাকে রান্নাঘরে। আর এতে রোগ জীবাণু খুব সহজেই কিন্তু আক্রমণ করতে পারে ঘরের যে কাউকে। তাই এর জন্য প্রয়োজন যথেষ্ট সচেতনতা। তাই এই জন্য রান্নাঘরকে সবসময় জীবাণুমুক্ত রাখতে হবে। কিভাবে আপনার রান্নাঘরকে জীবাণুমুক্ত রাখতে পারেন, চলুন আমরা এই ভিডিওর পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করি। রান্না করার আগে অবশ্যই হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিন, নইলে হাতে থাকা জীবাণু খাবারে মিশে যেতে পারে। রান্নাঘরে নোংরা বা সবজির খোসা যেখানে সেখানে ফেলবেন না, যত্রতত্র ফেলবেন না। এসব আবর্জনা অবশ্যই মুখ বন্ধ ডাস্টবিনে ফেলবেন। আর প্রতিদিনের নোংরা আবর্জনা অবশ্যই ঘরে না রেখে বাইরে নির্দিষ্ট স্থানে ফেলে দিন। রান্নাঘরে চিমনি থাকুক বা না থাকুক, দেয়ালের তেল মশলা কিন্তু জমবেই। তাই নিয়মিত দেয়ালে পরিষ্কার করতে হবে। আগের দিনে বেঁচে যাওয়া খাবার এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। খেয়াল রাখুন ফ্রিজের তাপমাত্রা যেন সঠিকভাবে সেট করা থাকে, তা নাহলে খাবারে কিন্তু জীবাণু সৃষ্টি হয়ে যেতে পারে। সবজি কাটার কাজে যে বটি বা ছুরি ব্যবহার করেছেন সেটা প্রতিদিন ভালোভাবে পরিষ্কার করুন। আপনার কাজ শেষ হয়ে গেলে ওটাকে পরিষ্কার করে সুন্দরভাবে নির্দিষ্ট স্থানে রেখে দিন। কারণ সবজি কেটে ছুরি বা বটি যদি না ধুয়ে রাখেন, সেখানে কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া জন্ম নেবে, যেখান থেকে কিন্তু জীবাণু সংক্রমণের সম্ভাবনা থাকে। হাত দিয়ে খাবার পরিবেশন করবেন না। খাবার পরিবেশনের জন্য চামচ ব্যবহার করুন, নয়তো আপনার হাতের নোংরা খাবারের মধ্যে ঢুকে যাবে। রান্নাঘরের উন্নত সরঞ্জাম হচ্ছে মাইক্রোওয়েভ। আর এতে ক্ষতিকর জীবাণুমুক্ত করতে সাবান পানি ও জীবাণু নাশকের দ্রবণ দিয়ে মুছে নিতে পারেন। আমরা অনেক সময় দেখি যে ফ্রিজে অনেক খাবার গরম করি, একাধিকবার গরম করে খাই। তাই তার ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা যথেষ্ট বাঞ্ছনীয়। এক্ষেত্রে একটা পাত্রে ভিনেগার ও পানি নিয়ে তা মাইক্রোওয়েভে কিছুক্ষণ গরম করুন। এরপর তা বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। তারপর পরিষ্কার কাপড়ের সাহায্যে ভিতরে বা ও বাইরে পরিষ্কার করে মুছে দিন। খাবার রান্না করা বা থালা বাসন পরিষ্কার করার সময় কড়া গন্ধের সৃষ্টি হতে পারে। প্রথমে গরম দিয়ে তা পরিষ্কার করুন। এরপরে একটা ফানেলে আধা কাপ বেকিং সোডা ও 1 কাপ ভিনেগার মিশিয়ে তা ঢেলে দিন। এতে কেবল ড্রেন পরিষ্কারই হবে না, পাশাপাশি দুর্গন্ধটাও কমে যেতে পারে। তো আশা করছি এই বিষয়গুলো মেনটেন করলে আপনার রান্নাঘর থেকে জীবাণু সংক্রমণের যে সম্ভাবনা যথেষ্ট কমে যেতে সহায়ক ভূমিকা পালন করবে। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। আপনার যে কোনো মতামত জানাতে দ্বিধান্বিত বোধ করবেন না, যেটা আমাদের পরবর্তী ভিডিওতে আমাদের ভুল ত্রুটিগুলোকে কমিয়ে আনতে যথেষ্ট সহায়ক হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।